মানে ও আর কি ডিম থেকে উঠতে চাইছে না। এটা অ্যাকচুয়ালি হয়তো টেম না হলে হয়তো সে উঠে যেত, কিন্তু যেহেতু টেম করা তার জন্য একটু ভয়টা কম। একদম একদম কম। তো এখানে 3টে ব্লু মার্কসের বাচ্চা আছে, এটা ভায়োলেটের বাচ্চা আছে। আচ্ছা, একটা ভায়োলেট হ্যাঁ। রয়েছে না আর কি। এটা তো টেম নয়, না, কিন্তু তবুও আর কি ভয় অনেকটাই কম। এটার তো ঠিক আছে, এটা আমরা এখন চেক করবো না। আমরা চলে এসেছি পার্ট 2-তে। আপনারা কিন্তু পার্ট 1-এ জাভার প্রোগ্রেস দেখেছেন, কি অভূতপূর্ব প্রোগ্রেস হয়েছে। কিন্তু একটা কথা বলতে চাই যে লাভবার্ড কিন্তু জাভার থেকে কিছু কম যায় না। তো লাভবার্ডেরও প্রোগ্রেস খুবই ভালো হয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে লাভবার্ডের প্রোগ্রেসটা দেখে নেওয়া যায়। আচ্ছা, এবার আমরা ঢুকে পড়েছি লাভবার্ডের সেটআপে। তো এবার আমরা লাভবার্ডের প্রোগ্রেস দেখে নেব। আচ্ছা, এটা তো অ্যালবিনো মার্ক স্প্লিট ব্ল্যাক আই। হ্যাঁ, ব্ল্যাক আই। আচ্ছা, এবার একটা বাচ্চা ফস্টার করা আছে, ওটা ওই কোবাল্ট মার্কস। আচ্ছা, কোবাল্ট মার্কস একটা ফস্টার করা আছে, আর দুটো অ্যালবিনো মার্কস বাচ্চা নিজে করেছে। তো এখানকার একটা বাচ্চা অন্য জায়গায় ফস্টার করা আছে। আচ্ছা আচ্ছা, তার মানে 3টে ছিল। আচ্ছা, অপূর্ব অপূর্ব রেজাল্ট, খুব সুন্দর। তাহলে এটার তো আর বক্স খুলে কাজ নেই, কারণ এই বক্সে 3টে ছিল, 3টেই বেরিয়ে গেছে। এটা সম্ভবত ডাইলুটের সঙ্গে ব্লু মার্কসের পেয়ার। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর পেয়ার। প্রোগ্রেস দেখে নেবো আমরা। এবার এর প্রোগ্রেসটা দেখে নেবো। আস্তে করে এটা বন্ধ করে দাও, বক্স বাইরে। এখানে 7টা ডিম আছে। আচ্ছা, এর মধ্যে কি ফার্টালিটি চেক করা আছে? ফার্টাইল চেক করা আছে। আচ্ছা, ম্যাক্সিমামটাই ফার্টাইল আছে। আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর। এটা মম মাস্কের পেয়ার আছে, দুটোই বাইরে বসে আছে। দেখে নেবো। এটা হচ্ছে মব মার্কসের পেয়ার। প্রোগ্রেসও আমরা চেক করে নেব। খুব সুন্দর একটা বন্ডেড পেয়ার, দুটোই বাইরে রয়েছে বক্সের, এই জন্য দেখার একটা সুবিধা রয়েছে। তো এবার আমরা বক্সটা দেখে নেব। এখানে ছোট চিক আছে, ডিমও আছে। ওয়াও, এখানে দুটো চিক আছে? না, 3টে আছে। 3টে আছে, আচ্ছা। এখানে 3টে চিক আছে। এগুলো খুব ছোট, একদমই ছোট। এটা সম্ভবত 5-6 দিন করে বয়স হয়েছে। 3-4 দিন হয়েছে। 3-4 দিন বয়স দুটো হয়েছে। ডিমও আছে। আচ্ছা, দুটো ডিম ফার্টাইল। আছে। এই দুটো ফুটবে। আপাতত 3টে ফুটেছে। হ্যাঁ, আচ্ছা, তার মানে 5টা। আচ্ছা। আচ্ছা, আমরা নেক্সটটা দেখে নেবো। এটা হচ্ছে অ্যালবিনো মার্কসের সঙ্গে ডায়ালুটের পেয়ার আছে। এটা কি অ্যালবিনো মার্কস রেড আই না ব্ল্যাক? ব্ল্যাক আই। আচ্ছা, অ্যালবিনো মার্কস স্প্লিট এটা। এটা অ্যালবিনো মার্কসের স্প্লিট। হ্যাঁ, এবারে মানে প্রোগ্রেসটা দেখে নেবো। এখানে বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে। এখানে 4টে বাচ্চা আছে। দারুণ দারুণ। এখানে বাচ্চাগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে। বাচ্চা অ্যাডজাস্ট করে ফস্টার করা ছিল। আচ্ছা, তো এখানে 3টে ব্লু মার্কসের বাচ্চা আছে, এটা ভায়োলেটের বাচ্চা আছে। আচ্ছা, একটা ভায়োলেট হ্যাঁ, আর 3টে ব্লু মার্কস। 3টে ব্লু মার্কস আছে। আচ্ছা, অপূর্ব। বেরিয়ে যাচ্ছে, রেখে দেবো। আরেকটা জিনিস, এই কেসটা আমরা দেখে নেবো। এটা আগেরবারও আমরা দেখেছিলাম, খুব সুন্দর একটা পেয়ার। তো এইটা আছে কোবাল্ট মার্কসের পেয়ার। এই যে পেয়ারগুলো বেরোলো, তো আমরা আগেরবার দেখেছিলাম তখন বাচ্চা খুব ছোট ছিল। যারা পার্ট 2টা দেখেছিলেন তারা জানেন। তো এর বাচ্চা বেরিয়ে গেছে, বাচ্চাগুলো ছিল আছে, আর তার সঙ্গে এগো লে করে দিয়েছে। আচ্ছা, এগ আছে, খুব বাচ্চা সুন্দর, আছে বলে ডিমগুলো নোংরাও হয়ে গেছে। আচ্ছা, এখানে আমরা দেখে নেবো। এখানেও এটা কোবাল্ট মার্কসের পেয়ার আছে। এটা কোবাল্ট মার্কসের পেয়ার আছে। এখানে 4টে এগ আছে। এখানে 4টে এগ আছে, 4টে ফার্টাইল। হ্যাঁ, তো এখনো পর্যন্ত এটা হ্যাচ হয়নি। এটা ক নম্বর ক্লাস চলছে? এটা সেকেন্ড ক্লাস চলছে। আচ্ছা, সেকেন্ড ক্লাস চলছে। সেখানে একটা রোজির পেয়ার আছে। তো এর প্রোগ্রেসটাও আমরা দেখে নেব। এখানেও 4টে এগ আছে। আচ্ছা, এটাও 4টেই ফার্টাইল। অপূর্ব। চলে যাবো আমাদের নেক্সট খাঁচা। এটা ব্লু মার্কসের সঙ্গে কোবাল্ট মার্কসের পেয়ার আছে। আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু মার্কসের সঙ্গে কোবাল্ট মার্কসের পেয়ার। প্রোগ্রেস আমরা দেখে নেবো। এবার প্রোগ্রেস আমরা দেখে নেবো। এটা বন্ধ করে দাও।
চারটে বাচ্চা আছে। চারটে বাচ্চা। এখানে কোনো বাচ্চা ফস্টার করা নেই। না, এটাও সম্ভবত ব্লু মক্সের সঙ্গে কোবাল্ট মক্সের পেয়ার আছে। হ্যাঁ, ব্লুর সঙ্গে কোবাল্টের পেয়ার আছে। এর progress আমরা দেখে নেবো। এর প্রোগ্রেসটাও দেখে নিই। এখানে 3টে ডিম আছে, ফোটার সময় হয়ে গেছে। আচ্ছা, তিনটেই ফাটে। হ্যাঁ, অপূর্ব। মা বাবা ভেতরে আছে। হ্যাঁ, এটা রোজি অফলাইনের এটা মা বাবা ভেতরে আছে, তো এখন বাইরে বাড়াতে চাইছে না। আচ্ছা ফিমেলটা ভিতরেই বসে আছে, বাচ্চাকে ছেড়ে বেরোতে চাইছে না। একটা বাচ্চা সুন্দর। হয়েছে। আচ্ছা, এটা তো সম্ভবত আগের বার যে দেখেছিলাম, এইটা তো রোজি অফলাইনটা তো টেম করা। হ্যাঁ, এটা সেম বাড়ে, আচ্ছা, এটা তো কিছুই বলে না। কিন্তু সো সুইট। আচ্ছা, মানে ও আর কি ডিম থেকে উঠতে চাইছে না। এটা অ্যাকচুয়ালি হয়তো টেম না হলে হয়তো সে উঠে যেত, কিন্তু যেহেতু টেম করা তার জন্য একটু ভয়টা কম। একদম কামড়ায়। একদম কামড়াচ্ছে না। Wow. নিচে আমরা বিশ্বাস দেখে করে নেবো। লাভ নেই। এটা হচ্ছে ক্রিমিনার সঙ্গে ব্লু রোজি। অপূর্ব, মানে ক্রিমিনার কালারটা কিন্তু অপূর্ব কালার, সত্যি দেখলে মন ভরে যায়। আমরা একটু জুম করে দেখাই। এটা ক্রিমিনার সঙ্গে ব্লু রোজির পেয়ার আছে। ওরা আর কি সম্ভবত চিৎকার করে বোঝাতে চাইছে যে ওরা বিরক্ত হচ্ছে। তো আমরা এর প্রোগ্রেসটা দেখে নেব। এখানে 4টে ডিম আছে, ফোটার টাইম হয়ে গেছে এগুলো। চারটেই ফাটে। হ্যাঁ, ঠিক আছে, চলে যাবো আমাদের নেক্সট কেজে। এটা লুটিনোর সঙ্গে রোজির পেয়ার আছে, খুব সুন্দর একটা পেয়ার। progress-টা আমরা দেখে নেবো। তো প্রোগ্রেসটা আমরা দেখে নেব। এখানে 5টা ডিম আছে, 5টাই ফাটাইল, ফোটার টাইম হয়ে গেছে। আচ্ছা, 5টা ডিম আছে, 5টাই ফাটাই। অভূতপূর্ব রেজাল্ট, মানে জাভার থেকে কিন্তু লাভবার্ড কিছু কম যায় না। না, মানে জাভারও যেরকম প্রোগ্রেস দেখলাম, লাভবার্ড কিন্তু কোনো অংশে কম যায় না। একটা ভিতরে আছে এখনো। একটা এখনও ভেতরে রয়েছে, ও যেতে চাইছে না আর কি। এটা তো টেম নয়, না, কিন্তু তবুও আর কি ভয় অনেকটাই কম। এটার তো ঠিক আছে, এটা আমরা এখন চেক করবো না। অফলাইনের পেয়ার 3টে বাচ্চা রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে 3টে বাচ্চা আছে। এটা একটা লুটিন অফলাইনের বাচ্চা ফস্টার করা আছে। আচ্ছা, লুটিন অফলাইনের বাচ্চা ফস্টার করা আছে, আর এই দুটোই রোজি। এটা লুটিন অফলাইনের সঙ্গে রোজি অফলাইনের পেয়ার রয়েছে। অপূর্ব সুন্দর। প্রোগ্রেসটা আমরা চেক করব। তো এখানে সবে 3টে ডিম লে করেছে। আচ্ছা, সবে এখানে 3টে ডিম লে করেছে, এখনও লে করা বাকি আছে। হ্যাঁ, ঠিক আছে, এটা কত নম্বর ক্লাস চলছে? এটা 2nd ক্লাস চলছে, 3rd ক্লাস। 3rd ক্লাস চলছে। আচ্ছা, অনেকগুলো খাঁচাই কমপ্লিট হয়ে গেল মোটামুটি, তো আরও অনেকগুলো বাকি আছে। এটা আমরা দেখে নেব যে এটা কিসের পেয়ার। আচ্ছা, এটা রোজি অপালাইনের সঙ্গে ব্লু রোজির পেয়ার আছে। অপূর্ব সুন্দর একটা পেয়ার। আর ব্লু রোজির সৌন্দর্যটা একটু বেশিই মনে হয়, কারণ খুব ইনোসেন্ট, খুব সুন্দর একটা পেয়ার। এবার আমরা এর বক্সটা দেখে নেব। এখানে 6টা ডিম আছে। এখানে 6টা ডিম আছে, 6টার মধ্যে 6টাই ফাটাই, এবং ডিম ফোটার টাইম চলে এসেছে। তো আমরা রেখে দেবো বেশি ডিস্টার্ব না করে। হ্যাঁ, আচ্ছা, আমি একটা প্রোগ্রেস দেখে নিই নিজের হাতে। আচ্ছা, এটা কিন্তু অপূর্ব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে লুটিন অফলাইনের পেয়ার। একটা আছে রেড হেড, একটা আছে অরেঞ্জ হেড। আর বিশেষ করে অরেঞ্জ হেড তো আমার খুবই প্রিয়, আশা করি আপনাদেরও অরেঞ্জ হেড খুব ভালো লাগে, এবং রেড হেডও খুব সুন্দর দেখতে। তো খুব সুন্দর একটা পেয়ার। এখানে কিন্তু প্রোগ্রেস আছে, তো প্রোগ্রেসটা আমরা দেখে নেব। আচ্ছা, দেখলেন খুব অসম্ভব সুন্দর একটা পেয়ার, তো এর প্রোগ্রেসটা আমরা দেখে নেব। আচ্ছা, এটা হচ্ছে লুটিন অফলাইন, আর এটা হচ্ছে সিনেমান অফলাইন। এদের মা বাবা হচ্ছে লুটিন অফলাইন, একটা হচ্ছে অরেঞ্জ হেড আর একটা হচ্ছে রেড হেড। তো এই বাচ্চাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা হেলদি এবং কতটা ভালো। এটা হচ্ছে লুটিন অফলাইন, আর এটা হচ্ছে সিনেমান অফলাইন। আচ্ছা, লুটিন অফলাইন আর সিনেমান অফলাইনের মধ্যে ডিফারেন্সটা কী করে বুঝবেন?
কালারটা কম বেশি আছে, এটা পুরো পিওর হলুদ আছে, আর এটা একটু গ্রিন গ্রিন ভাব আছে। আচ্ছা, তো আমরা আস্তে আস্তে এটা আবার রেখে দেবো। মা বাবা বিরক্ত হচ্ছে, তো রেখে দেবো। আচ্ছা, আপনারা এতক্ষণ দেখলেন যে লাভবার্ডের প্রোগ্রেস। লাভবার্ডের কিন্তু খুব সুন্দর প্রোগ্রেস দেখা গেল। প্রত্যেকটা বক্সে কিন্তু ডিম বাচ্চা রয়েছে, কোনো বক্সে ডিম নালে কোনো বক্সে বাচ্চা, মোটামুটি কোনো বক্স খালি নেই আমরা যেটুকু দেখতে পেলাম। কম বেশি সব বক্সেই বাচ্চা বা ডিম আছে। এটা সম্ভবত সেকেন্ড ক্লাস চলছে না, এটা লাভবার্ড সেকেন্ড ক্লাস স্টার্টিং। সেকেন্ড ক্লাস চলছে। আপনাদের যদি লাভবার্ড সংক্রান্ত কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই কমেন্টে গিয়ে নাম্বার চান, এবার সেক্ষেত্রে সবাইকে ইন্ডিভিজুয়ালি নাম্বার দেওয়াটা সম্ভব হয় না, তাই জন্য আমি ডাইরেক্টলি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। লাভবার্ড সংক্রান্ত বা আপনারা যে জাভার প্রোগ্রেস দেখেছেন আগের ভিডিওতে, তো লাভবার্ড কিংবা জাভা সংক্রান্ত যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ নমস্কার।